সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে বাজাজ মোটরসাইকেলের নতুন একটি অফারের ভিডিও। যদিও বা ভিডিওটি অনেকজনের কাছে একটু হাস্যকর মনে হতে পারে, কেননা কিছুদিন আগে থেকেই কিন্তু আপনার বাজাজ মোটরসাইকেলের দাম বাড়াতে শুরু করেছে, তখন থেকেই কিন্তু বেড়েই যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু বাজাজ মোটরসাইকেলের দামগুলো আর কমেনি। বন্ধুরা, এই বেশি দিন নয়, লাস্ট এই 2 দিন আগের একটি ঘটনা বা 20 তারিখের কথা আপনারা বলতে পারেন। সেই সময় কিন্তু বাজাজ মোটরসাইকেলের দামগুলো আবার এক সময় বৃদ্ধি করা হলো। সেই বৃদ্ধি করার কারণে কিন্তু অনেক বাজাজ গ্রাহক যারা রয়েছেন তাদের মনে খুবই আঘাত বা দুঃখ কষ্ট যেটাকে বলা চলে। আসলে যেহেতু আমিও একজন ক্রেতা, আমি তখনও বলেছি সেক্ষেত্রে মোটরসাইকেলের দাম বাড়লে কিন্তু আমাদের খারাপই লাগবে। সো বন্ধুরা, আমি আপনাদের সামনে বেশি কথা বলতে চাচ্ছি না, তবে বাজাজ মোটরসাইকেলের যে 3টি বাইকে আপনাদের সামনে আলোচনা করব বাইক নিয়ে, সেই বাইকগুলো হচ্ছে বাজাজ পালসারের 3টি বাইক 150 সিসির মধ্যে। সেটি হচ্ছে একটি সিঙ্গেল ডিস্ক, এবং একটি হচ্ছে ডাবল ডিস্ক, এবং একটি হচ্ছে ডাবল ডিস্ক এবিএস যে বাইকটি, সেই বাইকটি। বন্ধুরা, এই 3টি বাইকেরও মূল্য কিন্তু কয়েকদিন আগে বাড়ানো হয়েছে। প্রায় বাজাজ মোটরসাইকেলের সবগুলো বাইকের দামই বাড়ানো হয়েছিল। তবে এবার এই 2 দিন হলো, মানে গতকালকে গতকালকে দুপুরের পর থেকে হঠাৎ করে এই 3টি বাইকের দাম কিন্তু আবারও হঠাৎ করে একটু কমিয়ে আনা হয়েছে, বা মূল্য একটু নিচে আনা হয়েছে, বা কিছু অফার দেওয়া হয়েছে। সো আমি যেহেতু আপনাদের সামনে সবসময় মোটরসাইকেলের ভিডিও বা নিউজ আপডেট দেওয়ার চেষ্টা করছি, যেহেতু আপনারাও একজন বাজাজ গ্রাহকের ক্রেতা হন বা মোটরসাইকেলের ক্রেতা বা বাইকার আপনারা, সো আমার যে কাজটি সেটি হচ্ছে আপনাদের সামনে সবসময় এই ধরনের নিউজগুলো আপডেট দেওয়া। আহ, একজন ভাই কিন্তু অলরেডি কমেন্টও করে বসেছেন গতকালকে, ঠিক রাত্রেবেলা আমি কমেন্টটা পাইছি। সেটি হচ্ছে উনি বলছেন যে বাজাজ মোটরসাইকেলের দাম কিছুটা কমে এসেছে, আপনি যদি এই বিষয়ে কিছু জানান তাহলে আমাদের জন্য খুব ভালো হয়। সো বন্ধুরা, আমি সেটি জানার পরেই তড়িঘড়ি করে একটু ভালোভাবে খোঁজ নিয়ে দেখি যে হ্যাঁ, আসলে 3টি মোটরসাইকেলের দাম কিছুটা আবারও কমিয়ে আনা হয়েছে। সো বন্ধুরা, আমি বেশি কথা না বলি, যে 3টি বাইকের আপনার যে দাম কমানো হয়েছে তার মধ্যে সর্বপ্রথম যে বাইকটিতে আমরা যাব সেটি হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। পালসার সিঙ্গেল ডিস্ক যে বাইক, এই বাইকটির দাম লাস্ট যে 20 তারিখে করা হয়েছে সেটি হচ্ছে 1,88,000 টাকা, এবং এটিতে হঠাৎ করে আবার ডিসকাউন্ট দেওয়া হয়েছে 3,000 টাকা। এই 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে বাইকটির মূল্য করা হয়েছে 1,85,000 টাকা। এবং এই 1,85,000 টাকা দিয়ে আপনারা এখন এই মুহূর্তে সব জায়গায় পেয়ে যাবেন। জানি না এরপরে আবারও বাজাজ মোটরসাইকেলের দাম কিছুটা কমিয়ে আনবে কিনা। সো যেহেতু শুরু হয়েছে কমানো, আশা করছি কিছুটা বাইক দাম হলেও কমে আসতে পারে। সো বন্ধুরা, সরাসরি এরপরে চলে যাব বাজাজ পালসার টিডি যে বাইক, এই বাইকটির মূল্য কিন্তু লাস্ট করা হলো 2,02,500 টাকা। এবং বন্ধুরা, এই বাইকটিতেও দাম কমিয়ে আনা হয়েছে। বর্তমানে এটি দাম করা হয়েছে 1,97,500 টাকা। তার মানে আপনারা এখানে 5,000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই বাইকটিতে একটি ভালো ধরনের ডিসকাউন্ট আনা হয়েছে, প্রায় 5,000 টাকা। এত বড় একটা ডিসকাউন্ট অবশ্যই এর আগে ছিল না, তবে এবার আনা হয়েছে। আশা করছি বাইকের দাম আরো কমে যাবে। সো বন্ধুরা, চলুন এরপরে চলে যাব আরো একটি বাইক, সেটি হচ্ছে বাজাজ পালসার টিডি এবিএস যে বাইকটি, এই বাইকটি। বন্ধুরা, টিডি এবিএস বাইকের দাম কিন্তু কয়েকদিন আগেই বা লাস্ট যে দামটি করা হয়েছিল 2,17,900 টাকা। এই 2,17,900 টাকা করার পরেও বাইকের দাম এবার আবার কমিয়ে আনা হলো 2,12,900, না মানে আপনার 20 তারিখের আগে যে মূল্যটি ছিল সেই আগের মূল্যেই আবার ফিরিয়ে আনা হয়েছে। সো বন্ধুরা, এই 3টি বাইকের মূল্যে একটু কমানো হয়েছে, বাকি সব বাইকগুলো কিন্তু কোনোটি আর কমানো হয়নি। তবে আশা করছি এরপরে বাইকের দামগুলো কমে আসতে পারে। তবে যদি আপডেট নিউজ এগুলো পেয়ে যাই, আমি আপনাদের সামনে সবসময়ের জন্য চেষ্টা করব সেগুলো তাড়াতাড়ি যেন আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আর বন্ধুরা, আমরা যেহেতু বাইকের দাম শুধুমাত্র বাজাজেরই বাড়ছে না, যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন তাহলে দেখতে পারবেন বা বুঝতে পারবেন যে প্রায় প্রত্যেকটি বাইকের বা প্রত্যেকটি ব্র্যান্ডের মোটরসাইকেলগুলো কিন্তু দাম বেড়েই চলেছে। এগুলো হয়তো আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। তবে যেহেতু ডলারের দোহাই দিয়ে বারবার দাম বাড়ানোর কথা বলা হয়েছে, এখন কিন্তু ডলারের দোহাইটা আর নাও দিলে পারে, আমি যেটুকু মনে করছি, কারণ ডলারে কিন্তু খুব বেশি একটা দাম এখন নেই, ডলারের দামটা কিছুটা কমে এসেছে। সো সেক্ষেত্রে বাইকের মূল্য কমে আসতে পারে। সামনে পুজো আসছে, এই পূজার যদি কিছু অফার তারা দেয়, অলরেডি কিন্তু ইয়ামাহা মোটরসাইকেলের অফার কিন্তু বড় বড় বাইকগুলোতে কিছুটা অফার দিয়ে দিয়েছে। আমি কিন্তু আপনাদের জন্য সেই ভিডিওটি অলরেডি উপস্থাপন করেছি গত পরশুদিন। সো বন্ধুরা, আপনারা সেই ভিডিওটি দেখতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, বা আপনারা আমার চ্যানেলের ভিতরে ভিডিওসে গেলে প্রথমে গিয়ে ভিডিওটি পেয়ে যাবেন। আমার এই যে ভিডিওটি দেখছেন এটির পরের ভিডিওটি হচ্ছে আপনার ওই ইয়ামাহা মোটরসাইকেলের ভিডিও, কি কি অফার দিয়েছে।
সো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে সো দয়া করে লাইক দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দিবেন। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।